হ্যালো বন্ধুরা, দেখতে পাচ্ছ আজ যাচ্ছি ভান্ডারডি। তো ভান্ডারডিতে আজ মহাকাল সাউন্ডের 16 মাল রোড শো আছে কালী পুজো উপলক্ষে। তো বন্ধুরা ভিডিওটা দেখতে থাকো শুরু থেকে শেষ অবধি। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখে দিন। তো সাইকেলে করে যাচ্ছি, দেখতে পাচ্ছ এখন ভান্ডারডি যাচ্ছি। তো ওখানে যাই, কাছে গিয়ে দেখা হচ্ছে। বন্ধুরা ভিডিওটা দেখতে থাকো, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখে দিন। তো দেখতে থাকো বন্ধুরা ভিডিওটা। মোটরসাইকেল वाला पारा में चाहिए। छोटे